হ্যালো বন্ধু, আমি চন্দনা। আমার স্বরচিত কবিতা থাকছে আবদ্ধ অবহেলা। জীবনটা অনেক লং, আর জীবনের পথে চলতে চলতে গধূলিবেলা এসে অবশেষে আবদ্ধ অবহেলায় জীবনটা হয়ে যায়। তখন ভীষণ একা লাগে। আমার কবিতা সেই আবদ্ধ অবহেলা। 30টা বছর বসন্ত পেরোবার পরও কোনো একদিন কোজাগরীর পূর্ণিমার চাঁদ, মঙ্গল ঘট, ধানের শীষ, আলপনা, অম্রপল্লবের কত কত ঘন ঘটা। তখন মনোমন্দিরে দেবতার আসন ছিল, আমি তা চিরসবুজ চিরসত্য নিজের জীবন ছিল। আমি তখন ছিলাম এক সংসারের রানী। আমি তখন ছিলাম এক সংসারের রানী। তা চিরসবুজ চিরসত্য নিজের জীবন ছিল। আমি ছিলাম সংসারের মনোমন্দিরের এক কোণে, সকলের মাঝে। নিজের জীবন ছিল এতটাই দাম। তখন আমি ফুটন্ত গোলাপ। প্রতিদিন স্নান সেরে নতুন করে পৃথিবী ঘন ঘটা আলোর সকাল দেখেছিলাম। প্রতিদিন শ্বাসে বিশ্বাসে এক পরম পরম মমতার স্নেহ ছিল। শ্রদ্ধায় ভালোবাসা ভালোবাসা ভরা ছিল। জগৎ সংসারে বেঁধেছিলাম স্বামীর ঘর। জগৎ সংসারে বেঁধেছিলাম স্বামীর ঘর। বুঝতেই পারিনি মুহূর্তগুলো গুটিয়ে যাচ্ছে। হু হু করে বাতাসের মতো সময় চলে গেল। ভাসতে ভাসতে কত কত বছর আমি একা হয়ে আছি। তখন ছিল স্বামীর ঘর, আর এখন ছেলের ঘর। মানিয়ে নেওয়া আর মেনে নেওয়া ছাড়া আর কি। জীবন এক যেন চরকা বাছি, নেই উল্টো জবাব। আছে প্রয়োজনে সুখ শান্তি ওদের। আরেকটি সেতার ছেঁড়া সেই দেওয়াল। নিস্তব্ধ আমি যেন সেই কাচের দেওয়াল। নিস্তব্ধ আমি যেন সেই কাচের দেওয়াল। বারবার আমাকে ভাঙচুর করার পরও মনে হয় আমি বিষাদ সিন্ধু জলরাশি। ঝিরঝির করে গড়িয়ে পড়ছি আমি যেন। জানো, আমি পাহাড়ের অশ্রুকে গড়িয়ে যেতে দেখেছি। আজ আমি নিস্তব্ধতা বিরহরিণী। আজ আমি আবেগ, আমি বদলে গেছি। আজ আমি আগের মতো নেই। আমি আজ বদলে গেছি সেই আবদ্ধ অবহেলায়। আজ আমি বদলে গেছি সেই আবদ্ধ অবহেলায়। এক রাশ ভালোবাসা রইল, পাশে থেকো। নমস্কার বন্ধুরা, ধন্যবাদ।